আসসালামু আলাইকুম। আমি সুলতান আহমেদ মিজু, ফাউন্ডার এডমিন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএসবি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব সেটা হচ্ছে লাভবার্ড পাখির পক্স। লাভবার্ড পাখির পক্স অনেক পাখালকে নিঃস্ব করে ফেলেছে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব। লাভবার্ডের পক্স একটি ভাইরাস জনিত রোগ এবং এই ভাইরাসকে কিল করার মতো কোনো মেডিসিন পৃথিবীতে এখনও আবিষ্কৃত হয়নি। ব্যাকটেরিয়া মারার জন্য অ্যান্টিবায়োটিক তৈরি হয়েছে। অ্যান্টিবায়োটিক কথার অর্থই হচ্ছে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, কিন্তু অ্যান্টিভাইরাস নামে কোনো মেডিসিন এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি। তবে অ্যান্টিভাইরাল নামে মেডিসিন আছে, অর্থাৎ রোগটা যাতে ছড়িয়ে না পড়ে নিয়ন্ত্রণ করা যায় এবং পাখির শরীরে অর্থাৎ প্রাণীর শরীরে যাতে সেকেন্ডারি ইনফেকশন তৈরি না করে সেটা রোধ করার জন্য মেডিসিন আছে। সেটা হচ্ছে আপনার অ্যাসিক্লোভির গ্রুপের মেডিসিন। এটা সারা পৃথিবীতে এসব ভাইরাল রোগে খুব ভালো কার্যকরী, বিশেষ করে পক্স সংক্রান্ত রোগে বেশ ভালো কাজ করে। আপনার লফটে এই লাভবার্ডের পক্স প্রবেশ করার কারণসমূহ কী কী? কারণ কারণসমূহ আপনার জানা থাকলে প্রতিরোধে আপনার ব্যবস্থা নেওয়া আপনার পক্ষে সহজ। 1 নম্বর হচ্ছে অপরিচ্ছন্ন পরিবেশ লফটের। আপনার একটা কথা মনে রাখবেন, স্কিন অর্থাৎ চামড়ার যত সমস্যাগুলি হয়, অর্থাৎ এক্সটার্নাল যত সমস্যাগুলি হয়, তার মূল কারণ হচ্ছে আপনার অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন পরিবেশের কারণে হয়। অতএব আপনার এই জিনিসটা মনে রাখবেন। 2 নম্বর হচ্ছে আপনার যদি আপনার লফটে নতুন পাখি নিয়ে আসেন, এই পাখি যদি লাভবার্ড পক্সে আক্রান্ত হয়ে থাকে অথবা লাভবার্ড পক্সের ভাইরাস সে ক্যারি করে নিয়ে আসে, তাহলে আপনার লফটে এই ভাইরাস প্রবেশ করবে। 3 নম্বর হচ্ছে আপনি নিজে যদি কোনো লাভবার্ড পক্স আক্রান্ত কোনো লফটে ভিজিট করতে গিয়ে কোনো প্রকার পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে আপনার লফটে প্রবেশ করেন, সেই ক্ষেত্রে আপনার লফটে এই লাভবার্ড পক্স প্রবেশ করতে পারে। লাভবার্ডের যে পক্স, এই ভাইরাসটা আসলে যখন এলোমেলো জায়গায় পড়ে থাকে তখন এটা একদম জড় পদার্থের মতন হয়ে থাকে, কিন্তু যখন একটি শরীরের সংস্পর্শে আসে, অর্থাৎ এটি প্রাণের সংস্পর্শে আসে, রক্ত মাংসের প্রাণে, তখন এটা তার শক্তি ফিরে পায়, তার পূর্ণাঙ্গ শক্তি নিয়ে সে ক্ষতি করে। তাই এই ভাইরাস যাতে আপনার লফটে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। এখন আমরা প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আলোচনা যাওয়ার আগে একটি কথা বলে নিই। আপনারা অনেকেই জানেন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএসবি হচ্ছে বাংলাদেশের পাখি চিকিৎসা সংক্রান্ত সর্ববৃহৎ ফেসবুক গ্রুপ। এখানে আমাদের একটি অভিজ্ঞ এবং চৌকস এডমিন প্যানেল আছে। আপনারা অসুস্থ পাখি নিয়ে পোস্ট দিলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি সহযোগিতা করার জন্য। তাই আপনাদের মাঝে এখনও যারা আমাদের গ্রুপে জয়েন করেননি, আশা করি খুব অল্প সময়ের মধ্যে জয়েন করে নেবেন। যে কথা বলতেছিলাম যে প্রতিরোধে আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবো, অর্থাৎ পক্স যেন আপনার লফটে কোনোভাবেই প্রবেশ না করে। সবার আগে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে। আপনার লফটের নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে। জীবাণুনাশক হিসেবে আমি ভাইরাসিডকে সবার আগে চুজ করি, সবাই জানেন। এটাকে আমি বলি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জীবাণুনাশক। ভাইরাসিড লিটারে 3 ml দিয়ে আপনি লফট মাসে 5 দিন একটানা 5 দিন স্প্রে করবেন, অথবা অন্য যে কোনো জীবাণুনাশক দিয়ে। এছাড়াও
এই ভাইরাসিড মিলানো পানি দিয়ে আপনি আপনার লফটের খাবার বাটি, পানির বাটি, ব্রিডিং বক্স, ট্রে এগুলি ক্লিন করবেন। আর স্প্রে করার সময় পাখির গায়ে পরিমাণে কম দিবেন, আশপাশের ওয়াল, খাঁচা, ট্রে এগুলিতে বেশি দিবেন, বক্সের ভিতরে বেশি দিবেন, তাহলে এই জীবাণুটা আপনার একদমই থাকবে না। ভাইরাসিডের একটা অদ্ভুত গুণ হচ্ছে আপনার ভাইরাসের দিয়ে স্প্রে করা থাকলে ওই লফটে পিঁপড়া প্রবেশ করতে পারে না। অনেকে এই পিঁপড়ার যন্ত্রণা অতিষ্ঠ, পিঁপড়া, তেলাপোকা এগুলি প্রবেশ করে না। এছাড়া আপনার নতুন পাখি নিয়ে আসলে অবশ্যই পাখিকে 7 দিন লফট থেকে নিরাপদ দূরত্বে রেখে একে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। 2টা ব্যবস্থা গ্রহণ করবেন। 1 নম্বর হচ্ছে আপনার ওর শরীরে অর্থাৎ এক্সটার্নাল জীবাণু ধ্বংস করার জন্য ভাইরাসিড লিটার 3 ml দিয়ে সকালে রোদে রেখে স্প্রে করবেন, ওর গায়ে সরাসরি স্প্রে করবেন, শরীর না শুকানো পর্যন্ত রোদ থেকে আনবেন না। এভাবে 7 দিন স্প্রে করবেন। এটা হলো আপনার এক্সটার্নাল জীবাণু ধ্বংস করার জন্য এটা করবেন। আর ইন্টারনাল যে মানে শরীর ভিতরে যে জীবাণু থাকে সেগুলি ধ্বংস করার জন্য আপনি 2+ লিটার 2 ml দিয়ে 7 দিন খাওয়াবেন। আমি আবারও বলি, এক্সটার্নাল জীবাণু ধ্বংস করার জন্য ভাইরাসিড মেলানো পানি লিটার 3 ml দিয়ে 7 দিন রোদে রেখে স্প্রে করবেন। আর ইন্টারনাল জীবাণু ধ্বংস করার জন্য 2+ লিটার 2 ml দিয়ে 7 দিন খাওয়াবেন। 7 দিন শেষ করে 8ম দিন আপনার এই কেনা পাখিকে লফটে দেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া আপনি যদি কোনো লফট ভিজিটে যান অবশ্যই জুতা নিয়ে ওই লফট থেকে এসে ওই জুতা নিয়ে কখনোই আপনার লফটে প্রবেশ করবেন না। জুতা অবশ্যই ওয়াশ করে নেবেন, হাত মুখ ভালো করে সাবান দিয়ে ধুবেন, পরিষ্কার করে নেবেন। আর আপনার পরিধেয় যে পোশাক থাকবে, যে জামা কাপড় থাকবে আপনার পরিধানে, সেগুলিকে অবশ্যই চেঞ্জ করবেন, মিনিমাম চেঞ্জ করবেন, কারণ পোশাকের মাধ্যমে এই ভাইরাস আপনার লফটে প্রবেশ করতে পারে। এই ব্যবস্থাগুলি গ্রহণ করলে আশা করি আপনার লফটে এই যে পক্স, লাভবার্ডের যে মরণ ব্যাধি পক্স আপনার লফটে প্রবেশ করতে পারবে না। এবার আসি যার লফটে এই পক্স লাভবার্ডে আক্রান্ত হয়েই গেছে, সে কী ব্যবস্থা গ্রহণ করবে, অর্থাৎ সে কী চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবে। চিকিৎসা ব্যবস্থা বলার আগে আর একটি কথা বলে নিই। আপনারা অনেকেই জানেন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএসবির ফাউন্ডার এডমিন হিসাবে আমি দীর্ঘদিন যাবৎ পাখি চিকিৎসা দিয়ে আসছি, হাজার হাজার পাখি চিকিৎসা দিয়ে আসছি। তাই আমার মিজু-এক্সপার্ট অফ বার্ড ট্রিটমেন্ট চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পাখির চিকিৎসা সংক্রান্ত বিষয় হয়ে থাকে। তাই আপনাদের মাঝে পাখি চিকিৎসা সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী, শিখতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যে কথা বলতেছিলাম যে এই পক্সে আক্রান্ত হলে আপনার লাভবার্ড পাখিকে কিভাবে আপনি বাঁচাবেন, কিভাবে চিকিৎসা দিবেন। এখন আসি, আপনার পাখি যদি পক্সে আক্রান্ত হয়েই যায় সেক্ষেত্রে আপনি কি চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন। সাজেশনগুলো আলোচনার আগে আমি আর একটি কথা বলে নিই, সেটা হচ্ছে আপনার এই পক্সের চিকিৎসা আপনি সিমটম অনুসারে করতে হবে। প্রতিটা সিমটম অ্যাগেনস্টে আপনার ব্যবস্থা নিতে হবে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে এটা একটি ভাইরাসজনিত রোগ। আসলে ভাইরাস একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকে, তারপর সে নিজ থেকেই মারা যায়। অতএব এই নির্দিষ্ট সময়টা যদি আপনি পাখিকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার পাখি এই পক্সে আক্রান্ত হলেও কোনো সমস্যা হবে না। তাই আমরা বাঁচিয়ে রাখার ব্যবস্থাগুলি নিয়ে আমি আলোচনা করব, কারণ যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, এই ভাইরাস যেহেতু আমরা কিল করতে পারবো না, অ্যান্টিভাইরাল মেডিসিন দিয়ে আমরা একে নিয়ন্ত্রণ করব এবং সেকেন্ডারি ইনফেকশন থেকে একে রক্ষা করে পাখিকে বাঁচানোর চেষ্টা করব। 1 নম্বর হচ্ছে পক্সের জন্য সারা পৃথিবীতে অ্যান্টিভাইরাল হিসাবে অ্যাসিক্লোভির গ্রুপের মেডিসিন সবচেয়ে কার্যকর প্রমাণিত হয়েছে। অ্যাসিক্লোভির গ্রুপের মেডিসিন বাংলাদেশে আছে আপনার এসিরাক্স, ভাইরাক্স। আমি আবারও বলি, অ্যাসিক্লোভির গ্রুপের বাংলাদেশের মেডিসিন হচ্ছে আপনার এসিরাক্স এবং ভাইরাক্স।
যে কোনো একটি 1 থেকে 3 ফোঁটা পাখির সাইজ, বয়স, ওজন অনুসারে সরাসরি খাইয়ে দিবেন লফটের সব পাখিকে। যদি একটা পাখি আক্রান্ত হয় লফটের সব পাখিকে খাওয়াবেন। এই ট্রিটমেন্টগুলি লফটের সবার জন্য আমি বলছি, আপনি মনে রাখবেন। সাথে আমরা বলছি ওকে বাঁচিয়ে রাখতে হবে। বাঁচিয়ে রাখার জন্য পক্সের জন্য আমরা এই এসিক্লোভিয়ার গ্রুপের এসিরাক্স দেবো অথবা ভাইরাক্স। সাথে ওর শরীরে ইমিউনি সিস্টেম ধরে রাখার জন্য একটি ভিটামিন আমরা অ্যাড করবো, মাল্টিভিটামিন। ডব্লিউএস গ্রুপের ভিটামিন হিসেবে আমরা রেনা ডব্লিউএস, ভিটামিন ডব্লিউএস, রবিট ডব্লিউএস যে কোনো একটি দেবেন। তবে রেনা ডব্লিউএস সবচেয়ে ভালো আমার মতে। রেনা ডব্লিউএস দেবেন 1 গ্রাম, এসিরাক্স অথবা এসিক্লোভিয়ার গ্রুপের যে কোনো মেডিসিন 6 ml, রেনা ডব্লিউএস 1 গ্রাম। আর পাখির ইন্টারনাল ইমিউনি সিস্টেম ডেভেলপ করার জন্য আমরা লাইসোবিট দেব 1 গ্রাম। আমি ডোজটা আবারও বলি, এসিরাক্স 6 ml, রেনা ডব্লিউএস 1 গ্রাম, লাইসোবিট 1 গ্রাম, একসাথে মিলিয়ে 7 দিন খাওয়াবেন লফটের সব পাখিকে। কারণ কোনো পাখি যদি বেশি আক্রান্ত হয়ে যায়, বেশি অসুস্থ হয়ে যায়, সে কিন্তু খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিবে, পানি খাওয়া বন্ধ করে দিবে। পাখি আসলে সবার আগে পানি খাওয়া বন্ধ করে দেয়। পানি না খেলে সে কিছুই খাবে না। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই মেডিসিন মিলানো পানি 1/2 ml থেকে 5 ml, মানে পাখির সাইজ, বয়স, ওজন অনুসারে সরাসরি ধরে খাইয়ে দিবেন। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা একটু বলি যে কোন কোন পাখিকে কতটুকু পরিমাণ খাওয়াবেন। যেমন ফিঞ্চ, জাভা হলে 1/4 ml সর্বোচ্চ অথবা 10-15 ফোঁটা। আপনার বাজিগার হলে 1 ml, লাভবার্ড হলে 2 থেকে 3 ml, ককাটিয়ার হলে 3 থেকে 5 ml। এছাড়া আপনার পাখির ইমিউনি সিস্টেম ঠিক রাখার জন্য ওকে খাইয়ে রাখতে হবে, অর্থাৎ না খেয়ে মরতে দেওয়া যাবে না। কারণ পাখি বেশি অসুস্থ হয়ে গেলে না খেয়ে মারা যায়। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই হ্যান্ড ফিডিং ব্যবহার করবেন, ভালো মানের হ্যান্ড ফিডিং, দেশি বিদেশি যেটাই নেন। কি ভালো মানের হ্যান্ড ফিডিং দিনে 2 বার 1 থেকে 5 ml ধরে খাইয়ে দিবেন। পাখি যতদিন সুস্থ না হয় অবশ্যই খাওয়াবেন। এখন এই পক্সে আর একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে চোখ ইনফেক্টেড হয়, অর্থাৎ চোখ আক্রান্ত হয়। 1-2টা হতে পারে। একটা চোখ আক্রান্ত হোক আর 2টা চোখ আক্রান্ত হোক, আপনি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের হিউম্যান আই ড্রপ পাওয়া যায়। ওটা 1 ফোঁটা করে 2 চোখে দিনে 2 বার 5 থেকে 10 দিন ব্যবহার করবেন। অর্থাৎ ভালো হয়ে গেলে বন্ধ করবেন, তার আগে বন্ধ করবেন না। 5-7 দিন দেওয়ার পরে সাধারণত ভালো হয়ে যায়। এটা হলো চোখের বিষয়ে। এখন যে শরীরের নানান অংশে যে গোটা হয়েছে সেগুলির ব্যাপারে আপনি কী ব্যবস্থা নেবেন, বিশেষ করে চোখে, মুখে, তারপরে আপনার পায়ে, ডানায়, পিঠে যে গোটাগুলি হয় সেগুলির বিপক্ষে আপনি কি ব্যবস্থা নেবেন, সেগুলোর জন্য আপনি এসিক্লোভিয়ার গ্রুপের অয়েনমেন্ট পাওয়া যায়, এসিরাক্স অয়েনমেন্ট অথবা ভাইরাক্স অয়েনমেন্ট, যে কোনো একটি একদম পাতলা করে, তেলের মতো করে একদম পাতলা, যাতে খুঁটে না খেতে পারে, খেলেও খুব একটা সমস্যা হবে না। একদম পাতলা করে দিনে 1 বার, যতদিন ভালো না হবে ততদিন ব্যবহার করবেন। তাহলে আপনি কী করবেন, 3টে ব্যবস্থা গ্রহণ করবেন। একটা হচ্ছে আপনার এসিরাক্স লিটার 6 ml দিবেন, সাথে রেনা ডব্লিউএস 1 গ্রাম, সাথে লাইসোবিট 1 গ্রাম, একসাথে মিলিয়ে 7 দিন খাওয়াবেন লফটের সব পাখিকে। এই ব্যবস্থাটা লফটের সব পাখির ক্ষেত্রে। বাকি 2টা ব্যবস্থা লফটের সব পাখির ক্ষেত্রে করা প্রয়োজন নেই। যেগুলো আক্রান্ত হবে তাদেরকেই করবেন। বাকি 2টা ব্যবস্থা হচ্ছে আপনার চোখ ইনফেক্টেড হলে, অর্থাৎ চোখ আক্রান্ত হলে চোখে আপনার সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি আই ড্রপ পাওয়া যায় সকল ফার্মেসিতে, হিউম্যান। এটা 1 ফোঁটা করে 2 চোখে দিনে 2 বার 7 দিন থেকে 10 দিন ব্যবহার করবেন। আর গোটার জন্য আপনার গোটা একদম পাতলা করে এসিক্লোভিয়ার গ্রুপের অয়েনমেন্ট, অর্থাৎ এসিরাক্স অথবা ভাইরাক্স অয়েনমেন্ট সরাসরি পাতলা করে 7 থেকে 10 দিন ব্যবহার করবেন। আশা করি যদি এই ব্যবস্থাগুলি আপনি গ্রহণ করেন, পক্সে আক্রান্ত আপনার লাভবার্ড অথবা যে কোনো পাখিকে আপনি বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহকে ওর হায়াত রেখে থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যাওয়ার প্রাক্কালে আরেকটি কথা বলে নিই, ভিডিও দেখে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জেগে ওঠে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব দ্রুত রিপ্লাই দেওয়ার। এছাড়াও পাখি চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই যে কোনো ভিডিওর কমেন্ট অপশনে গিয়ে আপনি কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আজকের মতো আমি সুলতান আহমেদ মিজু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।